সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ওয়েলকাম টু ডিজিটাল এডুকেশন বাংলাদেশ। আজ আমরা শিখব ডোরবেল সার্কিট ডায়াগ্রাম সম্পর্কে। এই সার্কিটটি তোমরা বাসা বাড়িতে ইউজ করতে পারবে কলিং বেল হিসেবে। তো সার্কিটটি হচ্ছে এরকম যে এটা একটি ডোরবেল সার্কিট ডায়াগ্রাম। এখানে এটা একটা সুইচ, এখানে হলো ডায়োড দুইটি, আর এখানে রেজিস্টার হলো 47K 3টি সিরিজে সংযোগ করা আছে। এটা হলো সিরামিক ক্যাপাসিটর 103 মান, আর এটা হলো ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটর 10 মাইক্রোফ্যারাড। এটা 8 ওহমের একটা স্পিকার, আর এখানে 47K আরেকটি রেজিস্টার। এইভাবে যদি আমরা সার্কিট ডায়াগ্রামটা করি তাহলে কিন্তু এটা একটা ডোরবেল তৈরি হয়ে যাবে, অর্থাৎ এই সুইচটা টিপার সাথে সাথে স্পিকার দিয়ে আওয়াজ বের হবে। আইসিটা হলো 555 আইসি। এটা 1 নম্বর পিন, এটা হচ্ছে এখানে 2 নম্বর পিন, এখানে 3 নম্বর, 4 নম্বর, 5, 6, 7, 8, 8টা পিনের আইসি। এই আইসির কানেকশনগুলো যদি আমরা এইভাবে করি তাহলে কিন্তু এটি একটা কলিং বেল সার্কিট তৈরি হয়ে যাবে। কেমন? তোমরা এই সার্কিট তৈরি করে 5 ভোল্ট, 6 ভোল্ট, 8 ভোল্ট, 9 ভোল্ট পর্যন্ত তোমরা দিতে পারবে। আর এটা হলো মেইন নেগেটিভ ভোল্টেজ, আর এটা হলো মেইন পজিটিভ ভোল্টেজ। এই ভোল্টেজটা দিতে হবে ডিসি ভোল্টেজ। আশা করি সার্কিটটি তোমাদের খুব ভালো লাগবে যদি তৈরি করতে পারো। তো তোমাদের সবাইকে থ্যাংক ইউ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।